বন্ধুরা, আমাদের পৃথিবীটা প্রাণীদের চোখে কেমন দেখায় আসুন দেখে নেই। মানুষ হিসেবে আমরা মনে করি যে প্রাণীরা হয়তো আমাদের মতোই পৃথিবীতে দেখতে পায়, কিন্তু ব্যাপারটা মোটে এরকম নয়। আপনি ভাবতেও পারবেন না যে প্রাণীরা পৃথিবীকে কিভাবে দেখে। ভিডিওটি দেখার আগে আপনার সুন্দর আঙ্গুল দিয়ে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাখিদের চোখে পৃথিবী কিছুটা বেগুনি দেখায়, যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন। মানুষ হিসেবে আমরা সব কালারই দেখতে পাই, কিন্তু পাখিরা সেখানে বেগুনি আর অরেঞ্জ রঙে পৃথিবীকে দেখতে পায়। এছাড়া পাখিরা তাদের চোখের লেন্স পরিবর্তনও করতে পারে। যেমনটা দেখুন, এখানে আমরা শুধু একটা পাহাড়কেই দেখতে পাচ্ছি, কিন্তু পাখিরা সেখানে পাহাড়ের নিচে থাকা টিকটিকিটাও স্পষ্টভাবে দেখতে পাচ্ছে। বন্ধুরা, ইঁদুরের দৃষ্টি খুবই ঝাপসা হয় এবং এরা কিছুটা পৃথিবীকে স্লো মোশনে দেখে মানুষের দৃষ্টির তুলনায়। এরা দূরের বস্তুকে স্পষ্টভাবে দেখতে পারে না, কাছের বস্তুকে ভালো করেই দেখতে পারে। এরা মানুষের দৃষ্টির তুলনায় একসাথে দুটি জিনিসের উপর নজর রাখতে পারে। বন্ধুরা, ইনফরমেশনগুলো আপনাকে কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন।